খাবারটা হচ্ছে শান্তং একটা প্রভিন্স চ্যানেল। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম যে এই স্ট্রিট ফুডটা কিনি। এটার নাম হচ্ছে চিয়ানপিং, ইংরেজিতে এটা দাঁড়ায় হচ্ছে প্যানকেক, চাইনিজ প্যানকেক। 香菜小葱要吗？要的都有的。啊。এটা চায়নায় মূলত হচ্ছে চাইনিজ ব্রেকফাস্ট হিসেবে বেশি পরিচিত, স্ট্রিট ব্রেকফাস্ট যেটা। বাহ, এটার মধ্যে লেটুস দিল, আলু দিল, দেন এটা এখন বানানো হবে। 少放一点点辣椒啊。啊，好。 এটা হচ্ছে ঝালের মশলা, স্পাইসি। আপনি যেরকম খাবেন ওরকম। ক্রিস্পি একটা পাপড়ের মতো জিনিস দিল মিডিলে। 2个袋子，一个等着一个。一个。对。谢谢阿姨，不用谢。তো এটা হচ্ছে ফাইনাল লুক এরকম, তেল ছাড়া, তেল সেরকম দেওয়া হয়নি। এটা হচ্ছে আমার স্পাইসি নুডলস, এটা খুবই স্পাইসি। এটা হচ্ছে চংচিংয়ের ফুড। সো আমার আজকের ডিনার এটা। আর এখানে হচ্ছে চপস্টিক দেওয়া আছে, এই চপস্টিকটা ওপেন করে আমি হচ্ছে খাবো। কিন্তু খুবই স্পাইসি, একটু আমি দেখাচ্ছি। এই যে স্পাইসি, কীরকম স্পাইসি, সেই খাইতে সেই। আমার সিটির লোকজনেরা হচ্ছে স্পাইসি খাবার কম খায়, তো এই জন্য আমি চংচিংয়ের এই রেস্টুরেন্টটাতে আসি। তাহলে খাওয়া শুরু করি এখন আমি। এরকম ফান্টা। তাহলে এখন খাই আমি, খুব খিদা লাগছে। টাটা, বাই বাই।